আসসালামু আলাইকুম প্রিয় দর্শক। আজকে আপনাদেরকে আমি শেখাবো অটোমেটিক গাড়ি ড্রাইভ কিভাবে করতে হয়। প্রথমে অটোমেটিক গাড়ি ড্রাইভ করতে হলে আপনাকে বেশ কিছু বিষয় জানতে হবে। সেটা হচ্ছে গাড়ি কিভাবে স্টার্ট করতে হয় এবং গাড়ির গিয়ার সিস্টেম, প্লাস হচ্ছে গাড়ির অ্যাক্সিলারেটর এবং ব্রেক। এটা হচ্ছে অ্যাক্সিলারেটর, ডান দিকে ছোট, আর বাম পাশে যেটা বড় এটা হচ্ছে ব্রেক। অটোমেটিক গাড়িতে শুধু অ্যাক্সিলারেটর আর ব্রেক থাকে, কোনো ক্লাচ দরকার হয় না। সো গাড়ি স্টার্ট করার পূর্ব শর্ত যেটা হচ্ছে, অবশ্যই আপনার গাড়ির গিয়ার পার্কিং পজিশনে থাকতে হবে। গাড়ির গিয়ার। আর অথবা ড্রাইভ অথবা রিভার্স মোডে স্টার্ট হয় না, বাট এরকম করারও কখনো ট্রাই করবেন না। নিউট্রাল মোডে হয়, বাট সেটা করা যাবে না। অবশ্যই পার্কিং মোডে গিয়ার থাকতে হবে এবং আপনাদের নিজেদের সেফটি সুরক্ষার সুবিধার্থে ব্রেকে পাড়া দিয়ে রাখবেন। ব্রেকে পাড়া না দিয়েও গাড়ি স্টার্ট করা যায়, তবে আমি রেকমেন্ড করব ব্রেকে পাড়া দেওয়া অবস্থায় গাড়ি স্টার্ট করবেন। এবারে চাবির পজিশন হচ্ছে ডান দিকে থাকে গাড়ির স্টিয়ারিংয়ের, কোনো গাড়ির এই দিকে থাকে, কোথাও কোনো গাড়ির এই দিকে। সো চাবিটা ইনপুট করার পর এখানে তিনটা পয়েন্ট থাকে চাবির। একটা হচ্ছে এসিসি ফার্স্ট পয়েন্ট, যেটা হচ্ছে গাড়ির অ্যাক্সেসরিজ এইসব জায়গায় কারেন্ট পায়, লাইন পায়। এবং দ্বিতীয়টা হচ্ছে স্টার্ট, যেটা হচ্ছে পুরো গাড়ির সব জায়গায় ইলেকট্রিসিটি পৌঁছায়। ড্যাশবোর্ডে এখন আমার লাইন চলে আসছে এবং পুরো গাড়ির ইলেকট্রিসিটি কোথায় কি আছে সব আমি ড্যাশবোর্ড থেকে ইনফরমেশন পাবো এখন। আর দেন হচ্ছে ফাইনাল, যেটা এদিকে একটা মোচড় দিয়ে ছেড়ে দিলেই গাড়িটা স্টার্ট হয়ে যাবে। দেন আবার সেটা অন পজিশনে চলে আসে। তারপরে আপনি যখন আবার এটাকে বাম দিকে ঘুরিয়ে এসিসিতে চলে আসবেন, গাড়ি স্টার্ট বন্ধ হয়ে যাবে, শুধু অ্যাক্সেসরিজ লাইন থাকবে। এবং যখন সেটা লকে নিয়ে আসবেন তখন গাড়ি আপনার পুরো স্টিয়ারিং সহ লক, গাড়ি অফ। এই হচ্ছে স্টার্ট করার নিয়ম। সো আমার গাড়ি এখন স্টার্ট হয়ে গেছে। গাড়ি চালানোর ক্ষেত্রে আপনাদেরকে আরও বেশ কিছু সাধারণ নিয়ম কানুন জেনে রাখা দরকার, যেগুলো জেনে রাখাটা খুবই জরুরি। সেটা হচ্ছে আপনার স্টিয়ারিংয়ের বাম দিকে হচ্ছে গাড়ির ইন্ডিকেটর সুইচ থাকবে, যেটা হচ্ছে নিচের দিকে নামালে বাম সাইডের ইন্ডিকেটর জ্বলবে, যেটা এখানে দেখাচ্ছে আমার ড্যাশবোর্ডে ইন্ডিকেট করছে যে আমার লেফট সাইড ইন্ডিকেটর জ্বলছে। এবং এটা মাঝখানে থাকলে অফ, মাঝখানে এটা যদি থাকে তাহলে এটা অফ। এবং এটা যদি উপর দিকে আপনি টেনে রাখেন তাহলে এটা ডান দিকে ইন্ডিকেট করছে, মানে আমি ডান দিকে যাবো। তো এই বিষয়গুলো আপনার খেয়াল রাখতে হবে। আপনি যখনই গাড়ি কোথাও ডান বাম কোথাও গাড়ি মোড় নেবেন, মানে ডানে যাবেন অথবা বামে যাবেন, অবশ্যই আপনাকে ইন্ডিকেট করতে হবে পিছনের গাড়ি এবং সামনের গাড়ি যাতে বুঝতে পারে আপনি কোথায় যাচ্ছেন। সো সেই জন্য আপনার অবশ্যই ইন্ডিকেটর ব্যবহার করতে হবে। এবং এটার উপরে আর একটা থাকে ছোট, এটা ঘোরালে লাইট জ্বলে, গাড়ির হেডলাইট, যেটা রাতে দরকার পড়ে। এই দিলে প্রথমে দিলে হচ্ছে নর্মাল নিচের লাইট জ্বলে, এটা দিলে মেন লাইট জ্বলবে। এবং আর স্টিয়ারিং এর ডান পাশে হচ্ছে আপনার গাড়ির যে ওয়াইপার, বৃষ্টি হলে নর্মালি পানি পড়লে আমরা পরিষ্কার করার জন্য যে ইউজ করি, সেটা হচ্ছে এটা ওয়াইপার। এটা নিচে নামালে ওয়াইপার ঘুরবে, বাট আমি এখন ঘোরাবো না কারণ আমার গাড়ির গ্লাস এখন পরিষ্কার আছে। আরও কিছু বিষয় জেনে রাখা দরকার আপনার হচ্ছে সিটের সাথে, ড্রাইভিং সিটের সাথে হচ্ছে গাড়ির সবকটা গ্লাস কন্ট্রোল করা এবং গাড়ি লক করার ব্যবস্থা থাকে, যেটা হচ্ছে এই চারটা সুইচ। সামনের বাম পাশেরটা হচ্ছে সামনের বাম পাশের গাড়ির গ্লাস ওঠানামা করানোর জন্য। এভাবে হচ্ছে এই ডান পাশেরটা হচ্ছে ডান পাশের গ্লাসের জন্য। এভাবে প্রতিটা সুইচ সব গ্লাসের জন্য কাজ করবে। সো এটা হচ্ছে শুধুমাত্র ড্রাইভারের জন্য থাকে, বাকি সিটগুলো বাকি সবগুলোতে একটা একটা থাকে। হচ্ছে গাড়ির গ্লাস লক করার, এটা আপনি লক করে দিলে শুধুমাত্র গাড়ির ড্রাইভারের গ্লাস ছাড়া অন্য কোনো গ্লাস খুলবে না। আর এটা হচ্ছে লক করার, আপনি এখানে ধরে রাখলে গাড়িটা লক হয়ে যাবে, এখানে চেপে দিলে লকটা আনলক হবে। এটা হচ্ছে আপনার গাড়ির দরজা খোলার জন্য কাজ করে। অটোমেটিক গাড়ির গিয়ার সিস্টেম হচ্ছে এখানে পার্কিং একদম উপরে, তারপরে হচ্ছে আর রিভার্স গিয়ার, যেটাতে হচ্ছে গাড়ি পেছনে যায়, তারপরে হচ্ছে নিউট্রাল গিয়ার, যেটা ইঞ্জিনের সাথে চাকার কানেকশন থাকে না, আর তারপরে হচ্ছে ডি মানে ড্রাইভ মোড, যেটা দিয়ে আমরা অ্যাজ ইউজুয়াল গাড়ি চালাই। তারপরে 4 3 2 প্লাস এল, এগুলো সচরাচর আমাদের দরকার পড়ে না। এলটা হচ্ছে পাওয়ারের জন্য ইউজ করা হয়। প্রাথমিক পর্যায়ে গাড়ি চালানোর জন্য আমাদের যেটা দরকার হবে সেটা হচ্ছে পার্কিং, পি, আর রিভার্স, এন নিউট্রাল, অ্যান্ড ডি ড্রাইভ মোড। সো আমাদের মেন দরকার হচ্ছে ড্রাইভ মোড, রিভার্স অ্যান্ড পার্কিং। আপনাদেরকে গিয়ারটা শিফটিং করতে হলে নর্মালি গিয়ার ধরে টানলে গিয়ার শিফট হবে না। অটোমেটিক গাড়িতে আপনাকে গিয়ার শিফট করতে হলে ফার্স্ট অফ অল হচ্ছে আপনাকে ব্রেকে পাড়া দিতে হবে। ব্রেকে পাড়া দিলে গিয়ারের লক খুলে যায়। সো তারপরে হচ্ছে আপনাকে গিয়ারটা ধরে টানতে হবে এভাবে এভাবে এনে ড্রাইভ মোডে যখন আপনি রাখবেন, তারপরে হচ্ছে আপনার গাড়িটা আপনি ব্রেক ছাড়লে আস্তে আস্তে চলা শুরু করবে গাড়িটা। অটোমেটিক গাড়ি ড্রাইভ করা খুবই সহজ, শুধুমাত্র অ্যাক্সিলারেটর আর ব্রেক এক পায়ে কন্ট্রোল করা যায়। বাট এই গাড়ি চালাতে হলে আপনাকে যেটা প্রথমত শিখতে হবে সেটা হচ্ছে ব্রেক এবং অ্যাক্সিলেট করা। গাড়ি অ্যাক্সিলারেটর খুব ধীরে ধীরে প্রেস করে আপনার গাড়িটা আগে বাড়াতে হবে গিয়ার ধরার পরে, আর ব্রেকটাও ধীরে করতে হবে। প্রথমত সচরাচর যারা আমরা যখন গাড়ি চালানো শিখতে যাই, সাধারণত যেটা হয় যে আমরা খুব জোরে ব্রেক প্রেস করে থাকি,
একদম হঠাৎ করে গাড়ি একদম ঠাস করে জায়গায় দাঁড়ায় যায়, আবার অনেক জোরে এক্সেলারেট করি যার কারণে গাড়ি অনেক জোরে দৌড় দেয়। সো এই জিনিসগুলো আস্তে আস্তে আপনাকে ঠিক করতে হবে। আর সেটা হচ্ছে আপনি একটা ফাঁকা জায়গায় যখন ধীরে ধীরে আপনি নিজেই যখন বুঝতে পারবেন যে ব্রেক প্রেস করা জোরে হয়ে যাচ্ছে বা অ্যাক্সিলারেটর জোরে ধরা হয়ে যাচ্ছে, তখন আপনি সেটা ঠিক করতে পারবেন। বাট গাড়ি চালানোর মেইন যেটা থিম সেটা হচ্ছে আপনার গাড়ির মাপটা বুঝতে হবে, যে আপনি কতটুকু জায়গার মধ্যে গাড়িটাকে কন্ট্রোল করতে পারবেন, আপনার সামনে ডানে বামে কতটা ফাঁকা আছে, কতটা জায়গার মধ্যে দিয়ে আপনার গাড়ি চালিয়ে যেতে পারবেন আপনি। এবং সাহস থাকতে হবে আপনার যে আমি এইখান দিয়ে এইভাবে যেতে পারবো, এই কনফিডেন্ট থাকতে হবে। তবে ওভার কনফিডেন্ট ভালো না, ধীরে ধীরে এটা আপনাকে শিখতে হবে, একদিন দুই দিনে হবে না, আস্তে আস্তে চালাতে চালাতে আপনার সাহস বাড়বে, প্লাস হচ্ছে আপনি বুঝতে পারবেন কীভাবে কন্ট্রোল করতে হয়। বাট প্রথমত হচ্ছে আপনার গাড়ি চালানো শিখতে হলে আপনার অন্য কেউ গাড়ি চালাক বা আপনি বসেন, আপনার প্রথমেই হচ্ছে সামনে খেয়াল রাখতে হবে যে আপনি কোন দিকে যাচ্ছেন, আপনার গাড়িটার জায়গা কতটুকু জায়গা দিয়ে আপনি যেতে পারবেন, ইভেন আপনার সামনে যে গাড়ির বডি আছে ইঞ্জিন সেটা কতটুকু দূরত্ব, তার থেকে সামনে যতটুকু জায়গা আছে সেটা আপনার বুঝতে হবে। এটা হচ্ছে হ্যান্ড ব্রেক। তো ফার্স্টে হচ্ছে আপনার গাড়ির মেইন ব্রেকে পাড়া দিতে হবে, দেন হ্যান্ড ব্রেকটা নামিয়ে নিন, তারপরে হচ্ছে এভাবে গিয়ার শিফট করে ড্রাইভ মোডে নিন গাড়ি, তারপর হচ্ছে ব্রেক ছেড়ে দিলে আস্তে আস্তে গাড়ি চলতে থাকবে। বাট আপনি যেটা করবেন যে আস্তে আস্তে গাড়ি অ্যাক্সেলেরেট করুন এবং গাড়ি ধীরে ধীরে সামনে যাবে। আবার যখন আপনার পিছনে যাওয়ার দরকার হবে তখন আপনি এভাবে এটাকে এদিকে দিয়েই আরে ধরবেন, মানে রিভার্স গিয়ার গাড়ি পেছনে। আপনি যখন ব্রেক ছাড়বেন তখন গাড়ি নিজে নিজে থেকে পিছনে যাওয়া শুরু করবে এভাবে। আপনি যদি অ্যাক্সেলেরেট করেন তখন আরও জোরে যাবে। সো এই হচ্ছে বেসিক কিছু নিয়ম অটোমেটিক গাড়ি চালানোর। সো এটা হচ্ছে অটোমেটিক গাড়ির চালানোর বিষয় হচ্ছে আমার প্রথম ভিডিও, জানি না ভালো হবে কি খারাপ হবে। যদি আপনাদের ভালো লাগে কমেন্ট করে জানাবেন, তাহলে আমি এরকম ভিডিও বানাতে অনুপ্রাণিত হব আরও। আর এই ভিডিওটা এখানেই শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।